আম্মা, আকাশ জুড়ে যত পাখি ডানা মেলে উড়ে বেড়ায় তাদের প্রত্যেকটির যতটুকু আয়ু আছে সেই সব আয়ুর সমষ্টি যেন তোমার হয়। তুমি যেন থাকো শত সহস্র বছর এই পৃথিবীর আলো হয়ে, আমার জীবনের ছায়া হয়ে, আমার রুহের প্রশান্তি হয়ে। তোমার কোল ছিল আমার প্রথম জান্নাত, তোমার দোয়া আমার জীবনের শ্রেষ্ঠ নিরাপত্তা। তুমি ছাড়া কিছুই যেন পূর্ণ মনে হয় না। ইয়া আল্লাহ, আমার মাকে দীর্ঘ হায়াত দান করো, সুস্থতা দান করো।